ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেল উদ্বোধন হবে চলতি বছরের ডিসেম্বরে। আর এ লক্ষ্যে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত কাজ এগিয়ে চলছে দ্রুতগতিতে। এখন পর্যন্ত মেট্রো রেলের লোগো, স্টেশনের বিভিন্ন নির্দেশনা থেকে শুরু করে খুঁটিনাটি নানা কাজ সম্পন্ন হয়েছে। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মোট 9টি স্টেশন রয়েছে। আর এই মেট্রো রেলের স্টেশনগুলোর নাম কি হবে, কোনো বিশেষ ব্যক্তি, স্থান বা অন্য কোনো নাম হবে কিনা তা নিয়ে জনমনে উঠেছে কৌতূহল। দর্শক, মেট্রো রেলের কোন স্টেশনের কী নাম হবে, এসব বিষয় নিয়ে সাজিয়েছি এই পর্বটি। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। তথ্যটি অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। ঢাকা মহানগরী আর আশপাশের এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে 6টি মেট্রো রেলের সমন্বয়ে প্রায় 129 কিলোমিটার দীর্ঘ একটি আধুনিক যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তোলা হচ্ছে। এরই ধারাবাহিকতায় উত্তরা থেকে মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত নির্মাণ করা হচ্ছে ঢাকার প্রথম মেট্রো রেল লাইন MRT 6। 21 কিলোমিটারের বেশি দীর্ঘ মেট্রোর এই লাইনটি পুরোটাই উড়াল পথে হচ্ছে। ঢাকার অসহনীয় যানজটের কবল থেকে রেহাই দিতে মেট্রো রেলের যাত্রা শুরু হতে যাচ্ছে। সব চড়াই উতরাই পাড়ি দিয়ে স্বপ্নের এই প্রকল্প এখন বাস্তবে ধরা দিয়েছে। অপেক্ষা কেবল দেশের প্রথম ইলেকট্রনিক দাঁড় টানা মেট্রো রেলে চড়ে যাতায়াতের। আর চলতি বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহেই দেশের প্রথম মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ চালুর প্রস্তুতি চলছে। এ অংশে ট্রেন পরিচালনার জন্য যেসব অবকাঠামো প্রয়োজন তার সবই এরই মধ্যে তৈরি হয়ে গেছে। রাজধানীর সড়কের মাঝ বরাবর মাথার উপর দিয়ে চলবে ইলেকট্রনিক দাঁড় টানা ট্রেন। MRT 6 প্রকল্পের আওতায় উত্তরার দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে চালু হবে। আর এ অংশের কাজ শেষ পর্যায়ে রয়েছে। মেট্রো রেল চালু হলে এই পথে দৈনিক 5 লাখ যাত্রী মেট্রো রেল ব্যবহার করে যাতায়াত করতে পারবেন। এরই মধ্যে দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের 9টি স্টেশনের কাজ এগিয়ে চলছে। আর এই 9টি স্টেশনের মধ্যে 2টি আইকনিক স্টেশন রয়েছে। ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেলের লোগো, স্টেশনের বিভিন্ন নির্দেশনা থেকে শুরু করে খুঁটিনাটি কাজ সম্পন্ন করা হয়েছে। বেশ দ্রুত গতিতে স্টেশনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত স্টেশনগুলোর অবকাঠামো দৃশ্যমান হয়েছে। এখন চলছে স্টেশনের সিঁড়ি তৈরির কাজ। দিনরাত এক করে কাজ করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। প্রতিবেশী দেশ ভারতের কলকাতা মেট্রোর স্টেশনগুলোর নাম সাধারণত কিছু অঞ্চলের নামে এবং কিছু মনীষীদের নামে। কোনো স্টেশন নিকটবর্তী রাস্তার নামেও আছে, যেমন মহাত্মা গান্ধী রোড, যার প্রাচীন নাম শোভাবাজার, সুতানুটি। এছাড়া অন্য স্টেশনগুলোর রবীন্দ্র সদন, নেতাজি ভবন নামেও চিহ্নিত। আবার প্যারিস মেট্রোর স্টেশনের নাম বিভিন্ন মনীষী, শিল্পী, বিপ্লবী ও উল্লেখযোগ্য সাহিত্যকর্মের নামেও স্টেশন উৎসর্গ করা হয়। এবার প্রশ্ন হচ্ছে, ঢাকা মেট্রো রেলের স্টেশনগুলোর নাম কি এমন হবে? চলুন দর্শক, বিষয়টি জেনে নেই। মেট্রো রেলের স্টেশন যে কোনো মেট্রো রেলের জন্য একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। ঢাকা মেট্রো রেলের প্রতিটি স্টেশন হচ্ছে 3 তলা বিশিষ্ট। আর এই স্টেশনগুলো অত্যাধুনিক সাজগোজ করে প্রস্তুত করা হচ্ছে। যাত্রী ওঠানামার জন্য স্টেশনে সিঁড়ি, এসকেলেটর, লিফটের ব্যবস্থা থাকছে। মেট্রো রেলের স্টেশনের 2 পাশে 3টি করে মোট 6টি সিঁড়ি থাকছে, যার মাধ্যমে মেট্রোর যাত্রীরা খুব সহজেই দ্রুততার সাথে স্টেশনের প্ল্যাটফর্মে ওঠানামা করতে পারবেন। MRT 6 প্রকল্পের উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত দীর্ঘ এই উড়াল পথে 17টি স্টেশন থাকছে। গেল বছর লেখক ও চলচ্চিত্র নির্মাতা রেজা ঘটক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই স্টেশনগুলোর নামকরণের একটি প্রস্তাব রেখেছিলেন। কোন মেট্রো রেল স্টেশন কোন বিশিষ্টজনের নামে হবে তারও উল্লেখ করা হয় ওই প্রস্তাবনায়, যাতে তিনি পক্ষে বিপক্ষে মতামতের যুক্তিও চেয়েছিলেন। তবে বর্তমানে মেট্রো রেলের স্টেশন নিজ স্থানের নামেই বেশি পরিচিত, যা সাধারণ মানুষের কাছে অধিক গ্রহণযোগ্য। এর আগে পদ্মা সেতুর নামকরণ নিয়ে বিভিন্ন বিতর্ক হলেও পদ্মা সেতু স্থানের নামই সেই স্থাপনা বেশি পরিচিতি লাভ করে এবং পদ্মা সেতু নামই নামকরণ করা হয়।
সড়ক বা রেল পথে যাতায়াতে স্টপেজ যাত্রীদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্টেশন যে কোনো স্থানীয়দের কাছে একটি পরিচিত মাধ্যম। ঢাকা মেট্রো রেল উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত স্টেশনগুলো কী নামে পরিচিতি পাবে, এমন প্রশ্নের উত্তরে মেট্রো রেলের সূত্র বলছে, প্রতিটি স্টেশনের নিজ নিজ এলাকা বা মৌজার নামই স্টেশনের নাম হবে। কোনো বিশেষ ব্যক্তির নামে নামকরণের পরিকল্পনা আপাতত নেই। মেট্রো রেলের সংস্থার তথ্য মতে প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুসারে প্রকল্পের সব কাজ এগিয়ে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে মেট্রো রেল স্টেশনের নামকরণ হয় জায়গার নামে। ঢাকার মেট্রো রেল পথের স্টেশনগুলোর নামকরণ তাই সংশ্লিষ্ট জায়গার নামই হবে। প্রকল্প পরিকল্পনা অনুযায়ী উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল চালু হলে 2 দিক থেকে ঘন্টায় 60,000 যাত্রী পরিবহন করা সম্ভব হবে। দীর্ঘ 21 কিলোমিটার MRT 6 এর চূড়ান্ত রুট অ্যালাইনমেন্ট হল উত্তরা তৃতীয় ধাপ পল্লবী বেগম রোকেয়া সরণি ধরে চন্দ্রিমা উদ্যান, সংসদ ভবন, খামারবাড়ি হয়ে ফার্মগেট, সোনারগাঁও হোটেল, শাহবাগ, TSC, দোয়েল চত্বর, তোফখানা রোড থেকে বাংলাদেশ ব্যাংক হয়ে কমলাপুর পর্যন্ত যাবে। এ রুটে 17টি স্টেশন রয়েছে। স্টেশনগুলো হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। মেঘাই প্রকল্পের কাজ বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। 31 জুলাই 2022 পর্যন্ত মেট্রো রেলের পুরো প্রকল্পের চলমান কাজের সার্বিক অগ্রগতি 81% বেশি হয়েছে। মেট্রো রেলের প্রথম পর্যায়ের কাজ উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 93.6% কাজের অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে DMTCL। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার পর্যন্ত মেট্রো রেলের ভায়াডাক্ট ও স্টেশনের রুফশিটের কাজ সম্পূর্ণ হয়েছে। 5টি স্টেশনের এন্ট্রি ও এক্সিট নির্মাণ কাজ শেষ হয়েছে। এছাড়াও আরও 4টি স্টেশনের এন্ট্রি ও এক্সিট নির্মাণ চলমান আছে। 8টি স্টেশনের প্ল্যাটফর্মে এবং 4টি স্টেশনের কনকর্সে লাইট স্থাপন করা হয়েছে। উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত 9টি স্টেশনের মেকানিক্যাল, ইলেকট্রনিক্যাল ও প্লাম্বিং আর্কিটেকচারিয়ালের কাজ চলমান আছে, যার বাস্তব অগ্রগতি হয়েছে 95.35%। এছাড়া উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত প্রথম অংশ পরিচালনার জন্য মেট্রো রেলের নিযুক্ত জনশক্তির প্রশিক্ষণও সম্পূর্ণ হয়েছে। উদ্বোধনের প্রথম দিন থেকেই পুরোপুরি সেবা দিতে পারবে মেট্রো রেল। এরই মধ্যে কয়েক দফায় জাপান থেকে মেট্রো রেলের 24 সেট কোচের মধ্যে অধিকাংশ কোচ ঢাকার দিয়াবাড়ির মেট্রো রেলের ডিপোতে এসে পৌঁছেছে। সব মিলে মেট্রো রেল চালু করতে সব রকম প্রস্তুতি নিচ্ছে বাস্তবায়নকারী এই সংস্থাটি। মেট্রো রেল অল্প সময়ে অধিক সংখ্যায় যাত্রী পরিবহন সম্ভব হবে। ছোট ছোট যানবাহনের ব্যবহার ব্যাপকভাবে কমে আসবে। তরল জ্বালানির ব্যবহার বহুলাংশে কমে যাবে। ঢাকা মহানগরীর যাতায়াত ব্যবস্থায় ভিন্ন মাত্রা ও গতি যোগ হবে। যানজট নিরসনে জাদুর কাঠি হিসাবে কাজ করবে মেঘাই প্রকল্পটি। ঢাকা মহানগরীর কর্মঘণ্টা সাশ্রয় হবে। ফলে উন্নয়ন লক্ষ্যমাত্রা বৃদ্ধি পাবে বহুগুণ। দর্শক, এবার বিদায় নিচ্ছি। তবে যাবার আগে অনুরোধ, মেট্রো রেলের পিলার এবং মেট্রোর স্থাপনায় পোস্টার লাগানো থেকে বিরত থাকি। মেট্রো রেল আপনার আমার দেশের সম্পদ। দেশের সৌন্দর্য রক্ষা সবার দায়িত্ব। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।